হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা চলে আসছি একটি গেমিং পিসি নিয়ে কথা বলবো। আপনারা যারা অনেকেই বলছিলেন যে গেমিং পিসি দেখানোর জন্য রিজনেবল প্রাইসের মধ্যে Ryzen 5 প্রসেসর দিয়ে 240 জিবি SSD, 1 টেরাবাইট হার্ড ডিস্ক, 6 জিবি গ্রাফিক্স, 32 জিবি র্যাম, এই কনফিগারেশনের মধ্যে খুব কম দামের মধ্যে আপনাদেরকে একটি সুন্দর গেমিং পিসি বিল্ড করে দেখাবো। এবং আমরা যেখানে আছি এই পিসিটা আপনাদের বিল্ড করে দেখাবো, যেখানে আসলে কিনতে পারবেন। মাল্টিপ্ল্যান কম্পিউটার সিটি সেন্টারের লেভেল 8 811 812 নম্বর শপ, বেসিক টেকনোলজি। তো এইখানে আসলে সবসময় পেয়ে যাবেন শান্ত ভাইকে। উনি হার্ডওয়্যার সম্পর্কে খুবই এক্সপার্ট, তার সঙ্গে কথা বলেও তার পরামর্শ নিয়ে আপনার যে কোনো ধরনের পিসি বিল্ড করতে পারবেন। তো শান্ত ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছি। জি ভালো আছি। ভালো আছেন? শান্ত ভাই, আমরা যে পিসিটা আজকে বিল্ড করব, এটাতে আসলে কি কি কাজ করতে পারে আমার ভিউয়াররা? এটাতে সাধারণত আমরা যে গ্রাফিক্সের যত কাজ আছে, সফটওয়্যার ডেভেলপিং, তারপর হচ্ছে ভিডিও এডিটিং, অটোক্যাড যে কাজগুলো করা হয়, 3D অ্যানিমেশন, সব ধরনের কাজ এটা করা যাবে এটা দিয়ে। আচ্ছা, তার মানে যত ধরনের হার্ড কাজগুলো আছে, আপডেট কাজগুলো আছে, সবকিছু করা যাবে। ওকে, যেহেতু আমরা হাই কনফিগারেশন দিচ্ছি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আমি এখন প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রথমে হচ্ছে মাদারবোর্ডটা দেখতেছি। মাদারবোর্ডটা হচ্ছে আসুসের টাফ গেমিং 450M প্লাস। আচ্ছা, তো এটার প্রাইস কত মাদারবোর্ডটা? মাদারবোর্ডের প্রাইস হচ্ছে আমরা 20,000 টাকা করতেছি। আচ্ছা, অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা কোনটা আনবক্স করব? এরপরে হচ্ছে আমরা গ্রাফিক্স কার্ডটা দেখব। ওকে, গ্রাফিক্স কার্ডটা আমরা আনবক্স করব। আমরা আগে প্রত্যেকটা অ্যাকসেসরিজগুলো আসলে আনবক্স করে করে উপরে রাখবো। আচ্ছা, গ্রাফিক্স হচ্ছে 6GB DDR5। আচ্ছা, DDR5 1660। ওকে, এটা আমরা আনবক্স করি। ওকে, আনবক্স করে আমরা রাখলাম উপরে, এই তো। ওকে, ঠিক আছে। এরপর আমরা পাওয়ার সাপ্লাইটা আনবক্স করব। হ্যাঁ, এরপর আমরা পাওয়ার সাপ্লাইটা। পাওয়ার সাপ্লাইটা হচ্ছে স্মার্ট পাওয়ার, থার্মালটেকের স্মার্ট পাওয়ার না, এটা 8GB 700 ওয়াট আর কি। আচ্ছা, পাওয়ার সাপ্লাইটা আমরা বের করব। পাওয়ার আনবক্সিং করছি। আচ্ছা, পাওয়ার সাপ্লাইটার প্রাইস কত? পাওয়ার সাপ্লাইটার প্রাইস হচ্ছে 7,000 ওয়াট আর কি, 700 ওয়াট 7,000 টাকা আর কি আমাদের পাওয়ার সাপ্লাই প্রাইসটা। হ্যাঁ, এখন আমরা হচ্ছে Ryzen 5 প্রসেসরটা দেখাচ্ছি। এটা হচ্ছে Ryzen 5 3600। আচ্ছা, ওকে, তো আমরা এটা আনবক্স করে ফেলবো। আচ্ছা, এখানে র্যাম হার্ড ডিস্কও আছে। হ্যাঁ, আমাদের এখানে আছে। আমরা Ryzen 3 দিয়ে যদি আমরা চাইলে প্রাইসটা কমাই নিতে পারি, সেক্ষেত্রে হচ্ছে আমরা 120 জিবি SSD দিয়ে কাজ করতে পারবো। আর হচ্ছে আমরা এই পিসির জন্য এটা হচ্ছে 240 দিয়ে করতেছি। আচ্ছা, ওকে। আর এখানে হচ্ছে র্যাম হচ্ছে 32 জিবি আছে। 32 জিবি। হ্যাঁ, আমরা চাইলে যদি প্রাইসটা কমানোর জন্য করি, তাহলে হচ্ছে এটা 8 জিবি পর্যন্ত আমরা করতে পারবো। 8 জিবি পর্যন্ত নেওয়া যাবে। ওকে, আচ্ছা, এখন আমরা এই ক্যাসিংটাতে আসলে সেট করব। ক্যাচিংটার মধ্যে সেট করব আমাদের পিসিটা। আর হচ্ছে আমরা মানে এই পিসির জন্য আমরা এই ক্যাচিংটা চয়েস করছি। ওকে, মানে আপনারা চাইলে এটাতে আপনাদের চয়েস মতো ক্যাচিং নিতে পারেন, ক্যাচিং চেঞ্জ করে নিতে পারেন। তো এই আমি ক্যাচিংটা দেখছি একটু বড় সাইজের। নরমালি বড় সাইজ কেন? এটা বড় সাইজ হচ্ছে গেমিং পিসি বা আমাদের যে সফটওয়্যার ডেভেলপিং যত ধরনের হাই রেঞ্জের যে কাজ আছে, এগুলো করতে গেলে হচ্ছে আমাদের মানে ভিতরে স্পেসটা একটু বেশি লাগে, একটু বাতাসটা যেন যাতায়াত করতে পারে। ওকে, ঠিক আছে। আমরা এই পিসি এটার কেসিংটার প্রাইস কত? আমাদের এই কেসিংটার প্রাইস হচ্ছে 4,000 টাকা। 4,000 টাকা প্রাইস। আচ্ছা, আমাদের এই কেচিংটাতে হচ্ছে টেম্পার গ্লাস সহ, এটা হচ্ছে ভিতরের কনফিগারটা আর কি সবকিছু দেখা যায়। ওকে, আমরা প্রথমে লাগাবো হচ্ছে মাদারবোর্ড। হ্যাঁ, মাদারবোর্ডটা বসাবো আগে। আমরা মাদারবোর্ডটা বসানোর আগে প্রসেসরটা বসায় নিব। আমরা প্রসেসরটা বসাচ্ছি। হ্যাঁ, আমরা প্রসেসরটা বসাচ্ছি। আমাদের প্রসেসরটা বসানো হয়ে গেছে। আমরা এখন কুলিং ফ্যানটা বসাবো। ওকে, এই কুলিং ফ্যানটা মূলত প্রসেসরটাকে কুল রাখার জন্য। হ্যাঁ, প্রসেসরটা কুল করার জন্য।
হ্যাঁ, আমাদের এই গেমিং পিসি সেট আপ করার জন্য এটা আমাদের হচ্ছে এটা দুইটা সাইডেই খুলতে হয়। আচ্ছা আচ্ছা, কারণ ক্যাবেলিং এর একটা ব্যাপার আছে। কেবলগুলো বের করার জন্য? হ্যাঁ, ক্যাবেলিং এর একটা ব্যাপার আছে। আমরা মাদারবোর্ডটা বসাচ্ছি। ওকে, ভালোভাবে যায়নি অবশ্যই আমরা স্ক্রুগুলো লাগাই নিচ্ছি। আমরা এখন এসএসডিটা লাগাচ্ছি এটাতে। আচ্ছা, এসএসডি আমরা কত দিচ্ছি তাহলে? এসএসডি দিচ্ছি হচ্ছে 240 জিবি। 240 জিবি, ওকে। আচ্ছা, এসএসডি সুবিধাটা একটু আমাদের ছোট্ট করে একটু। এসএসডিটা হচ্ছে আমাদের পিসির ফাস্ট মানে ফাস্ট কাজ করে। এটা হচ্ছে হার্ড ডিস্কের থেকে 3 গুণ ফাস্ট। আচ্ছা, বেশি হয়, আমি বলতেছি 3 গুণ। ওকে, তার মানে অনেক সময় আমরা শুধু হার্ড ডিস্ক দিয়েও করতে পারি। হ্যাঁ, শুধু হার্ড ডিস্ক দিয়েও করা যাবে, কিন্তু সেক্ষেত্রে এসএসডি ইউজ করলে আলাদা ভাবে স্পিড পাওয়া যায়। স্পিড পাওয়া যায় এটাই। এবং এটার হচ্ছে সফটওয়্যার যতগুলো আছে পিসিতে সবকিছু তো এসএসডি তেই, হ্যাঁ, সব এসএসডি তেই ইনস্টল হবে। এসএসডির মাধ্যমেই হচ্ছে এটা কাজ করবে। হ্যাঁ। এটার জন্য আসলে স্পিড আপ বাড়তি পাওয়া যায়। আমাদের এসএসডিটার প্রাইস পড়তেছে হচ্ছে 240 জিবি, যেটা এটা হচ্ছে 3500 টাকা। আর যদি আপনি একটু কমের মধ্যে নিতে চান, 120 জিবি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আমাদের এসএসডির প্রাইস পড়তেছে হচ্ছে 2300 টাকা। আচ্ছা, আমাদের র্যাম যেটা লাগাচ্ছি 8 জিবি র্যাম, এটা হচ্ছে 32 জিবি যদি আপনি লাগাইতে চান, সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়তে হচ্ছে 15,600 টাকা। আচ্ছা, 32 জিবি র্যাম 15,600 টাকা। আর যদি আপনি একটু কমাইতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে 16 জিবি দিয়ে আপনার এটার প্রাইস পড়তেছে হচ্ছে 7,800 টাকা। আচ্ছা, 7,800 টাকা। তো আমরা লাগাবো কত জিবি? আমরা এখন এটাতে 32 জিবি 32 জিবি লাগাবো। ওকে, আমরা র্যামটা লাগাই দিচ্ছি এখন। হ্যাঁ, র্যামটা লাগাই দিচ্ছি। ওকে, আমরা এখন হচ্ছে গ্রাফিক্স কার্ডটা লাগাবো। এখন আমরা লাগাচ্ছি হ্যাঁ, গিগাবাইটের DDR5 6 জিবি র্যাম, মানে গ্রাফিক্স কার্ডটা। ওকে, এটার মডেলটা হচ্ছে 1660। ডিসপ্লে পোর্ট আছে 3টা। আচ্ছা, 3টা ডিসপ্লে পোর্ট, আর হচ্ছে এখানে 3টা ডিসপ্লে পোর্ট, আর আমাদের HDMI পোর্ট আছে একটা। আচ্ছা, আমরা এখন এটাতে পাওয়ার সাপ্লাই লাগাবো। আচ্ছা, পাওয়ার সাপ্লাইটা হচ্ছে স্মার্ট পাওয়ার 8 জিবি 700 ওয়াটের। 700 ওয়াটের? হ্যাঁ, 700 ওয়াট। আপনি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে ওভারক্লকিং করতে পারবেন। ওভারক্লকিং? হ্যাঁ। আমরা এখন এটাতে হার্ড ডিস্ক লাগাচ্ছি, 1 টিবি হার্ড ডিস্ক। আচ্ছা, আমাদের ক্যাবেলিং শেষ, আমরা এখন এই সাইড কভারটা লাগিয়ে দিচ্ছি পিছনে। হ্যাঁ, আমাদের মোটামুটি সব কিছু লাগানো শেষ, এখন আচ্ছা। উপরের গ্লাসটা লাগাবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি কি লাগিয়েছি একটু বলে দিই। এখানে পাওয়ার সাপ্লাইটা আছে, হ্যাঁ, এখানে গ্রাফিক্স কার্ড আছে, graphics card, মাদারবোর্ড, র্যাম, প্রসেসর, ওকে। আর এর পাশে হচ্ছে এসএসডি লাগিয়েছি আগেই। হ্যাঁ, ইন্টার 2 তে এসএসডি লাগানো। ওকে, আর হার্ড ডিস্কটা লাগিয়েছি আমরা এর পাশে। হ্যাঁ, হার্ড ডিস্কটা ভিতরে লাগানো। ওকে, তাহলে আমাদের সব মোটামুটি সেটআপ শেষ। হ্যাঁ, ওকে, আমাদের পিসি বিল্ড করা শেষ। এখন আমরা এটাতে পাওয়ার দিব। আমরা এখন এটাতে পাওয়ার দিচ্ছি। পাওয়ার দিচ্ছি, ওকে। আমরা পাওয়ার কেবলটা অলরেডি লাগিয়ে নিয়েছি এখানে। ওকে, আচ্ছা, এটা আমরা যতদূর জানি এটা RGB কালার হয় এই কেসিংটাতে। ওকে, পাওয়ার সাপ্লাই দেই। ওয়াও, বন্ধুরা, আমরা মোটামুটি এই পিসিটা কিন্তু কমপ্লিট। এখন আমরা পাওয়ারটাও দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেতরে যে র্যাম 2টি রয়েছে, RGB কালার হচ্ছে র্যাম RGB কালার হচ্ছে, এবং একই সঙ্গে পাওয়ার সাপ্লাইও কিন্তু RGB। ওকে, সামনের লুকিংটা কিন্তু খুবই জোস। ওকে গাইজ, আমরা পিসিটা বিল্ড করে ফেলেছি অলরেডি।
আর সামনে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আরজিবি হচ্ছে, এটা র্যাম আরজিবি, পাওয়ার সাপ্লাই আরজিবি দেওয়া হয়েছে। আর এখানে কোন কনফিগারেশনের কোন অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে সব কিছু তো আপনাদেরকে বলেছি, তারপরও শান্ত ভাই আরও একবার বলে দিবেন একটু। আমাদের এটাতে হচ্ছে মাদারবোর্ডটা হচ্ছে আসুসের টাফ গেমিং B450 আচ্ছা, আর এটা হচ্ছে আপনার রাইজন 5 রাইজন 3 দুটোই সাপোর্ট করবে। ওকে, আর এটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। আচ্ছা, আমরা 32 জিবি লাগিয়েছি, 32 জিবি লাগাইছি। চাইলে 8 জিবি থেকে শুরু করা যাবে। ওকে, আর এসএসডি স্লট আছে M.2 স্লট এটা। আচ্ছা, আর এটাতে আমরা ইউজ করছি হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউজ করছি হচ্ছে 700 ওয়াট যেটা। আচ্ছা, তারপরে 1 টিবি হার্ড ডিস্ক। ওকে, আর আমাদের এটাতে হচ্ছে 240 জিবি এসএসডিটা ইউজ করছি। আর হচ্ছে গ্রাফিক্স কার্ড যেটা, এটা হচ্ছে আমরা ইউজ করি গিগাবাইট DDR মানে 1660 DDR5 6 জিবি। ওকে, এটাতে গ্রাফিক্স কার্ডে হচ্ছে আপনার ডিসপ্লে পোর্ট আছে, 3টা ডিসপ্লে পোর্ট, আর একটা হচ্ছে HDMI পোর্ট। আচ্ছা, যেটা আমরা গ্রাফিক্সের কাজ করতে পারি, 2টা মনিটর ইউজ করলে যে কাজগুলো করা হয় এটাতে সেটা ইউজ করা যাবে। ওকে, ওকে, মোটামুটি কমপ্লিট বন্ধুরা। আমরা এইটার যে যা যা এখানে সেট আপ করেছি এটার প্রাইসটা যদি আমাদের এইটাতে টোটাল প্রাইস যেটা আসছে সেটা হচ্ছে 83,300 টাকা। আচ্ছা, 83,300 টাকা। আচ্ছা, চাইলে তো আমরা একটু কম বাজেটেও নিতে পারি। হ্যাঁ, কম বাজেটে হবে এটা। আচ্ছা, মানে কিছু হার্ড ডিস্ক অথবা র্যাম রম একটু কমায় দিয়ে এসএসডি এগুলো কমের মধ্যে নিলে একটু আমাদের এটা প্রাইস লাখের উপরে চলে যায়। আচ্ছা, তো আমরা আর কি আপনার জন্য আর কি, আচ্ছা, মানে আমার ভিউয়ারদের জন্য অনেক ডিসকাউন্ট, মানে 20,000 থেকে 30,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই সেটআপটা পাচ্ছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটাতে কিন্তু আমরা মনিটর ছাড়াই মনিটর ছাড়া মনিটরের মধ্যে আসলে বিভিন্ন ধরনের কনফিগারেশন আছে। গেমিং মনিটর আছে, আপনার চাইলে গেমিং মনিটর নিতে পারবেন নাকি, আর এছাড়া নর্মাল মনিটরগুলো ইউজ করা যায়। তো এটারও আসলে প্রাইস একটু ধারণা যদি দেই আমার বন্ধুদেরকে, মনিটর কি কোন কোন মনিটর পাওয়া যায়? মনিটর আপনি এটাতে চাইলে মানে ডেলের যে 22 ইঞ্চি একটা আছে ডেলের, তারপরে হচ্ছে আসুসের আছে, এইচপি, আচ্ছা, এগুলো ইউজ করতে পারেন। এগুলো কেমন প্রাইস? এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 9,800 থেকে শুরু আর কি। আচ্ছা, এটা আপনি চাইলে 25,000 পর্যন্ত আছে। আর গেমিং যে মনিটরগুলো এগুলো নরমালি লো রেঞ্জের যেগুলো সেগুলো 25,000 থেকেই শুরু আর কি। আচ্ছা, আচ্ছা, 25,000 থেকে শুরু। আপনি ওগুলো যা ইউজ করতে চান এটা আপনার চয়েসের উপরে ডিপেন্ড করতেছে। ওকে, সো বন্ধুরা, আমরা মোটামুটি আপনাদেরকে এই পিসি সম্পর্কে ওভারঅল ধারণা দিয়েছি। আপনাদের যাদের গেমিং পিসি থেকে যারা বিজনেস ইউজ অর্থাৎ নর্মাল পিসিও যারা ব্যবহার করতে চান, সর্বনিম্ন পিসি আমরা যদি বলি হয়তো জেনারেল কাজ করার জন্য 30-35 হাজার টাকার মধ্যেও পিসি তৈরি করা যায়। হ্যাঁ, 30-35 এর মধ্যে ইউজ করা যায়। ওকে, তো 25 থেকে 30-40-50 হাজার, 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ পর্যন্ত যেমন খুশি পিসি আপনারা বিল্ড করে নিতে পারেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখিয়েছি হাই কনফিগারেশন সব ধরনের কাজ করতে পারবেন, রিজনেবল প্রাইসের মধ্যেই দেখিয়েছি। তো বেসিক টেকনোলজিতে আসলে শুধু পিসি না, আপনারা পাশাপাশি ল্যাপটপ পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখতে পাচ্ছেন এখানে, আসুসের ব্র্যান্ড নিউ রয়েছে, এসার রয়েছে, এইচপি আছে, লেনোভো আছে, সব ব্র্যান্ডের ল্যাপটপগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করবেন। আর গেমিং পিসি সহ যে বিভিন্ন ধরনের পিসি কিনতে অবশ্যই চলে আসবেন বেসিক টেকনোলজিতে। তাদের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।